গুড মর্নিং। দেখতেই বুঝতে পারছো সূর্যের কি তাপ এখানের মধ্যে। এখন বাজে 6টা। আজকে আমাদের Day-2 এখানে। কালকে এত বেশি টায়ার্ড ছিলাম আমরা যে খেয়েই আমরা শুয়ে পড়েছি। আমরা কোনো ব্লগ করিনি, এবার জার্নিটা এত লং ছিল যে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তো শুয়ে পড়াতে তাড়াতাড়ি উঠেও গেছি, এত রোদ অটোমেটিকলি ঘুম ভেঙে গেছে। এত ভালো লাগছে এখানের মধ্যে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আরামসে। এই রোদটা তো আরাম লাগতেছে, বাস বসেই থাকি রোদের মধ্যে মনে হচ্ছে। আর দেখো ভিউটা এত সুন্দর, দেখো তোমাদেরকে দেখাই। এই দেখো রোদটা পড়াতে হয়তো আমি যে বিউটিটা দেখতে পাচ্ছি, তোমরা হয়তো মোবাইলের মধ্যে হয়তো ওই জিনিসটা দেখতে পারছো না, বলে হয়তো ওই জিনিসটা ক্যাপচার করতে পারছি না আমি। ওই দূরে দেখো আমার হাজব্যান্ড আমার বেবিকে নিয়ে মা বেরোয়েছে এদিকে অ্যাপেল গার্ডেনে। আর এগুলো একটু ইগনোর করো, এগুলো একটু শুকার দেওয়া হয়ে গেছে, কাপড় ভিজে গেছিলো ওই সাইডে। এরকম জায়গায় আসো, এখানে চারিদিকে পাহাড়ে ঘেরা, পিছন দিকে নদী, আর বাস রিল্যাক্স করো। ওই জায়গায় যেতে হবে না, কোনো কিছু না, বাস নিজেরই যে স্টে আছে, নিজের হোমস্টে আছে বা যেখানে থাকো রিসর্টে, বাস ওখানে তোমরা থাকো, এনজয় করো, রিল্যাক্স করো। বাস আমার জন্য তো এই জিনিসটা, ব্রেকটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। কারণ আমি সেই 1-1.5 বছর হচ্ছে আমি কোথাও ঘুরতে যাইনি। আমি সেই প্রেগনেন্সির পর থেকেই আমি ঘরের মধ্যে, তারপরে বেবি হয়ে গেছে, বেবি হওয়ার পর তো আরোই একদমই না। তো অনেক দিন পর আমি এরকম একটা ব্রেক পেয়েছি। আমি ভেবেছিলাম একদিনের জন্যই আসবো, বাট আমি এখন 2 দিন থাকছি, কারণ এতটাই ভালো লেগে গেছে জায়গাটা। আর আমরা একটু রিল্যাক্স করে থাকতে চাচ্ছি, কোনোরকম মানে হেক্টিক শিডিউল না নিয়ে যে একদিনেই যাবো দৌড়াদৌড়ি করে এইদিকে দেখছি ওদিকে দেখছি, কিছু না, বাস রিল্যাক্স করছি। কালকে দিনের টোটালটাই আমরা এখানে ছিলাম আমাদের স্টেতে। আজকেও আমরা যাবো একটু আশেপাশে, দিকে কিছু আছে জায়গা, ওগুলো যাব, দেন কালকে সকালে বের হয়ে যাবো। গুড মর্নিং। গুড মর্নিং। সকাল হলো? কি রোদ বাপরে, রোদ তো প্রচন্ড রোদ। কেমন ঘুম হয়েছে? ভালো হয়েছে, তোমার ঘুম হয়েছে? হয়েছে মোটামুটি। তো একটু মর্নিং ওদিকে হেঁটে আসি। ওদিকে হেঁটে যাবা? চলো একটু হেঁটে আসি গিয়ে দিকে। ভালো লাগছে না হাঁটতে এখানের মধ্যে? এমনি আমাদের তো বেসিক্যালি হাঁটা হয়ই না, মর্নিং ওয়াক তো যাই না আমরা, কিন্তু বেবিকে নিয়েই আমরা যে সারা তাকেই কেটে যায় না। এই যে সকালে উঠা বাবা টাফ, বহুত টাফ আমাদের জন্য। জায়গাটা তো সুন্দর, মর্নিং ওয়াক না করে থাকা যাচ্ছে না। এবার এখানে ওয়েদারটা তো ভালো, আর এত সকাল সকাল কড়াভাবে উঠেছে যে ঘুম হয়ে গেছে, আর ঘরের রুমে থাকতে ভালো লাগে না। বাস এটা হাঁটি, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা। আর আমাদের কটেজটা তো সুন্দরই, আশেপাশে যেগুলো কটেজ আছে সবগুলোই এত সুন্দর, মানে জায়গাটা বহুত খুব সুন্দর জায়গা। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখুন, হাঁটো যাও। বলো বলো। হ্যাঁ, এত দারুণ কটেজগুলো, এত সুন্দর ডেকোরেশন করা। কটেজে ডগ অ্যালাউড নেই, তো আমাদের কাছে ডগ আছে, তো ডগ অ্যালাউড নেই বলে আমরা এখন থাকতে পারি, বাট আমাদের তো ভীষণ কিউট। আমাদেরটা প্রিটি। এই কটেজগুলোতে সেপারেট ব্যালকনি, পিছন দিকে আবার একটা ব্যালকনি আছে, ফ্রন্টেও আছে পিছন দিকেও আছে। এই যে ভিউ, আর ভালো লাগছে দেখতে। আর এই যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে ওরা, মা খেয়ে নিয়েছে, এখানে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, আর আমরা বসে খাবো। খাওয়াটা ভালো বানিয়েছে, খুব সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ মধ্যে বসে সাথে আমাদের ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্ট কটেজটা খুবই সুন্দর, এই সবজি চাই প্রতিনিধি হয় প্রতিনিধি।
এখন আমরা আসছি হলো এখানে একটা গভর্নমেন্ট হর্টিকালচার অ্যাপেল গার্ডেন আছে, তো আমরা এখানে আসছি। এখানে অনেক বড় গার্ডেনটা দেখতে পাচ্ছি, এখানের মধ্যে ফার্মিং হয় এখানের মধ্যে। তো আমরা আসছিলাম, বাট এখানে এখন টিকিট দিচ্ছে না, একটা সময় টিকিট দিবে। তো বলছে অন্য জায়গায় যদি তোমরা ঘুরতে চাও ঘুরে আসো, তো একটার দিকে এসো, এখন টিকিট কাউন্টার বন্ধ। নিচে আরও ঘোরার জায়গা আছে, তো আমরা যাই ওখানে। এত সুন্দর জায়গাটা যে আমি ভাবছি শুধু না অ্যাপেল ফার্মই আছে না, ওরা অ্যাপেল ভাবছি না, মানে এত সুন্দর সুন্দর জায়গা, সব থেকে ইন্টারেস্টিং। দেখো সবার স্টাফের বাড়িতেই আপেল গাছ ভর্তি। ভর্তি আপেল না মা। ফুলটা দেখো কি ইউনিক। অ্যাকচুয়ালি এগুলো ফুল যে পাহাড়েই দেখা যায়। হ্যাঁ, আর আমার মা শুধু এখানে ফটো নি, সেখানে ফটো নি। চারিদিকে এত ফুল, আর এই ফুলগুলো কোনোদিন দেখিও নি, এগুলো এখানে আসার পরে আমরা দেখতে পারছি। এত সুন্দর সুন্দর, এখানে ভর্তি কিউই। কত ধরেছে, শেপটা একটু ডিফারেন্ট না, শেপটা ভর্তি কিউই। পাহাড়ে এরকম রাস্তা, কি ভালো লাগছে দেখতে, শান্ত, কোনো আওয়াজ নেই, বাস পাখির আওয়াজ আর হাওয়া, ঠান্ডা হাওয়া। লিটারালি খুব ভালো লাগছে। দুদিনের ট্রিপ হলো ওয়ার্থফুল। সবচেয়ে ভালো চারিদিকে আপেল, চারিদিকে ফুল, এত সুন্দর সুন্দর। দেখো এখানে ছিম, আমরা তো ছিমই বলি, তোমরা কি বলো? ও ভিতরে দেখো, ভিতরে আখগুলো, আখ, আপেল, কত কিছু আছে, কত কিছু ফার্মিং করে ওরা, সব কিছু এখানে। এই জন্য ওরা এত হেলদি, এখানের মধ্যে সব কিছু অর্গ্যানিক। নিচে দেখো, নিচে তো বাঁধাকপি, দেখো কি সুন্দর, ফুলকপি বাঁধাকপি দুটোই আছে। গেছি প্রচন্ড, কত নিচের থেকে আমরা আসছি। অনেকটাক্ষণ আমরা ট্র্যাক করে উপরে আসার পরে ফাইনালি আমরা পৌঁছালাম। এই দেখো ফিশ ফার্ম। এটা হলো এখানে ফিশিং ফার্ম, এখানে ফিশারি এগুলো অ্যাকচুয়ালি। দেখো সুন্দর লাগছে, কত ফুল লেগে আছে। এখানে বসে গেছে আবার পুচকু দুজনে, এত গরম আজকে। এই যে জল পড়ছে, কি সুন্দর। তোমাদের ক্লোজ ভিউ দেখাই, তা পড়ে না যে আমার হাতে ফোনটা পড়ে যায়। তো মাছ এখানে সাথে তো ফুল এখানে। কি দেখছিস তুই? মাছ? কি কি মাছটা আসতে রো মতন হবে দেখতে, রো না, এটা আরো ডিফারেন্ট। তো ফেনা এটা ক্যামেরাতে দেখাতে পারছি কি পারছি না। মাছগুলো দিয়ে মানে দর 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 দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জলটা কি ফেনা না? আর জলটা বহুত নোংরা। এই সাইডে তাও একটু ক্লিন আছে, বাট এইটা বহুতই নোংরা। তখন আছে ক্লাউডি ওয়েদারের জন্য যে আরো নোংরা লাগতেছে। আকাশ যদি ক্লিয়ার থাকতো তাও একটু ভালো লাগতো দেখতে। হলো মাছ দেখা? হ্যাঁ, ভালো ছিল। একটা বাচ্চে তো ফাইনালি এখন গেট খুলতে পারছি, টিকিটও পেয়েছি, তো আমরা যাচ্ছি ফার্মে, অ্যাপেল ফার্মে। চলো। Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, এখন নিচে নিচে যাচ্ছি, তত বেশি বড় আর লাল লাল। এর থেকে বিউটিফুল কি হতে পারে? যদিও আমাদের বলে দিয়েছে, ইনস্ট্রাকশন আছে যে পারতে পারবো না, ধরে ফটো নিতে পারবো বাট পারতে পারবো না। আর যদি বাই চান্স আমাদের ফটো ক্লিক করার সময় যে খুলে পড়ে গেছে বা ঝরে গেছে, নিতে পারবো না, সেখানে লিখে যেতে হবে। কোথায় নিচে পড়ে আছে? ওই যে নিচে পড়ে আছে, নিচের থেকেও তুলতে পারবো না। নিচে যদি পড়ে থাকে তো ওগুলো তুলতে পারবো না আমরা। আম পুরো খেয়ে নি। যদিও আমি আপেল কিন্তু খুব একটা পছন্দ করি না, ঘরে কিনে তো খাই না, বাট গাছের মধ্যে দেখি এত লোভ লাগছে, আম আম করে কামড় দিয়ে দিই। প্রচন্ড পেয়ে গেছি। এত বিশাল বড় ফার্মটা, আর যত দেখি আমার দেখা শেষ হচ্ছে না। আর দেখবো না জায়গা, আবার একটু দেখিনি কি, আচ্ছা একটু দেখিনি কি, কোন জায়গা রেড, কোন জায়গা টকটকা গ্রিন, কোন জায়গা একটু অ্যাবস্ট্রাক্ট, একটু এক এক সুন্দর। এই চুরি খুব ভালো লেগেছে। তো কেমন ঘুরলা? সেই ফাটাফাটি, হ্যাঁ ভালো ছিল, খুব মজাদার ট্রিপ ছিল। আচ্ছা, একটা ফুল দেখো, সুন্দর সুন্দর। ওটাই কিছু অর্গানাইজ করে লাগানো না, মেনটেন করে ওরা। আপেল ভর্তি, যদিও আপেল ভিডিওটা পাবলিক আসছেও, দেখো পাইনি আলাদা কথা। হ্যাঁ, আমার ছেলে হ্যাঁ ও সব গাছে পাতা খেতে খুব ভালোবাসে। না রিজু, না বেদু। on the forest floor, opens a world through an ancient door, the silence alive, yet brimming with sound, in the arms of রাত চলে আসছি, অনেকক্ষণই হয়ে আছে। ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন হাঁটছি নিজেদেরই আমাদের স্টের মধ্যে, হোমস্টেটার মধ্যে হাঁটছি আমরা। ইচ্ছে করছে শুয়ে থাকি, কিন্তু মন মানছে না, এত সুন্দর ওয়েদার। থাক, চলে তো যাবো, একটু হাঁটি, একটু আর একটু ঘুরি এখানের মধ্যে। সবচেয়ে বড় ব্যাপার মিথুন দেখেছি আমরা এখানের মধ্যে, বাট এতটাই বড় ছিল আর এতটাই ভাবতে ছিল যে আমরা ভিডিও করার টাইম পাইনি। মানে ওটাকে দেখি আমরা এত ডুবে গেছিলাম যে আর দেখতে পাইনি। দেন আমরা ঘোড়া দেখেছি, ঘোড়া বলবো না, এটাকে পনি বলবো, মানে আমি আরও দেখেছি, বাট এখানে পনিটা এত বড় পনি ছিল, এত বড় পনি ছিল। ওটা ভিডিও করেছি, ম্যাট ফেলবো, দেখো। হাঁটছি, ব্যাস ভালো লাগছে, হেঁটে যাচ্ছি। কালকে সকালে চলে যাব আমরা। রাত একটু রাত্রেবেলা কিছু করার থাকে না বেসিক্যালি, কেন কি অন্ধকারও পেয়ে যায়, এত কিছু নিয়ে পাহাড়ে তোমরা জানোই। এই জন্য আর ভিডিওটা আমি বড় করবো না। ওই যে এই তা আমি আর ভিডিও বড় করবো না, আমি এখানেই রাখছি আজকে ব্লগটা। বেদু, বেদু, আমার বুদ্ধি
গুড মর্নিং। আজকে আমাদের শেরগাঁওতে ডে 3 মর্নিং। অ্যাকচুয়ালি আমরা অলরেডি 2 দিন ছিলাম, প্ল্যান করে আসলাম আমরা একদিনের, বাট এত সুন্দর জায়গা শেরগাঁও যে এক্সট্রা একদিন আমরা ছিলাম। তো আজকে আমরা চলে যাব। আজকে আরও অনেক কিছু এক্সপ্লোর করা ছিল, অনেক জায়গা ছিল, বাট আমরা ঘুরতে পারিনি। বেবি আছে, একটা ছোট ডগ আছে, তো ওই জন্য আমরা ঘুরতে পারিনি। তো ভালো আছে, কিছু জিনিস থাকুক, আমরা নেক্সট টাইম আসবো যখন, তখন তো দেখবো। তো আজকে আমরা চলে যাচ্ছি। এই এত সুন্দর জায়গাটাকে লিটারালি বহুত মিস